হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার বর্ষাকালীন ফুল কি কি আছে। এখন বর্ষাকাল, আষাঢ় মাস। আর এখন আমার এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই অলকানন্দা ফুল। এরকম গাছ আমার দুটি টব আছে, এখনও অনেকগুলো আগাছা থেকে গেছে গোড়ায়। 4-5টা ফুল আছে এই টবটিতে। আরও একটি টব আছে, এই যে এটি হচ্ছে আমার আরও একটি অলকানন্দার টব। এখানেও ফুল ফুটে রয়েছে, তবে এই টবের গাছটিতে ফুল ধরেছে বড় সাইজের। চার রকমের গোলাপের মধ্যে এখন গাছে আছে 2 রকমের গোলাপ ফুল। অলকানন্দা আর গোলাপের পর আছে হাসনাহেনা ফুল। রাত হলেই দারুণ মিষ্টি সুঘ্রাণ বের করে। নয়নতারা ফুল, এটা সারা বছরই থাকে। সাদা কাগজ ফুল বলি আমরা এটাকে, সাদা বোগেনভেলিয়া। আছে অনেকগুলো রোয়েলিয়া ফুল, নুয়ে পড়েছে। ফুলগুলোর নাম রোয়েলিয়া। রঙ্গন ফুল ফুটে আছে অনেক থোকায় থোকায়। পাশেই আছে কলাবতী ফুল, লাল কলাবতী। আরও একটি গাছ আছে মিনি রঙ্গন, ওগুলো সারা বছরই ফোটে। এই গাছটির পাশেই আছে রক্তগোলাপ ফুল। আছে পর্তুলিকা, টাইম ফ্লাওয়ার, যা টাইম হলেই ফোটে, এখন বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে রেইন লিলি ফ্লাওয়ার, কলি আসতে শুরু করেছে। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হলেই ফুটে উঠবে। এই যে কাটা মুকুট, মিনি লাল কাটা মুকুট। আরও একটি মিনি কাটা মুকুট আছে। এটি হলো নীল পারুল ফুল। দেখানো যাচ্ছে না। আজ আমি দেখালাম বর্ষাকালীন ফুল কি কি আছে। আর আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।